কেমন হতো যদি শখের সেলাই মেশিনের শব্দ কম হতো? কেননা সেলাই মেশিনের শব্দে আপনার এবং আশেপাশের সকলের কান ঝালাপালা অবস্থা হয়ে যায়, যা একেবারেই বিরক্তিকর। আজকে এমন একটি সেলাই মেশিনের কথা বলবো যার শব্দ খুবই কম। আপনি যদি একজন পোশাক কারিগর হন কিংবা বাসায় টুকিটাকি কাজ করতে চান, তাহলে সেলাই মেশিনের আদ্যপন্ত জানা আপনার জন্য একান্ত আবশ্যক। বাজারে অনেক ব্র্যান্ডের সেলাই মেশিন রয়েছে। তার মধ্যে জ্যাক ব্র্যান্ডের সেলাই মেশিন দামে ও মানে সকলের থেকে সেরা। আমি সিঙ্গার সেলাই মেশিন কিনেও সেটা পরিবর্তন করে এই জ্যাক সেলাই মেশিনটি নেই। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি আনবক্সিং হচ্ছে। এটি দেখতেও যেমন প্রিমিয়াম, কাজেও তেমন প্রিমিয়াম। বেশ ভারী এবং মজবুত। একা বহন করা প্রায় কষ্টসাধ্য হয়ে পড়ে। আমাকে দোকানদার ভাই এটি চেকিং করে দিচ্ছেন। উনি বলেছেন এই মেশিনটি নেন, যদি কখনো সমস্যা মনে করি তাহলে উনি ফেরত নেবেন। এই মেশিনটি ইন্ডিয়ান, শব্দ একেবারেই নেই বললেই চলে। সারাদিন সেলাই করলেও কখনো একঘেয়েমি আসবে না। সেলাই কোয়ালিটিও বেশ চমৎকার। দোকানদার ভাইটিও খুবই আন্তরিক ছিল। তিনি বলেছেন আজীবন ফ্রিতে সার্ভিস দিয়ে দিবেন কোনো সমস্যা হলে। মেশিনটির দাম পড়েছে ৬,৫০০ টাকা। আপনি যদি সেলাই মেশিন কিনতে চান তাহলে বলবো মেশিন কেনার আগে এই জ্যাক সেলাই মেশিনটি একবার দেখে নেবেন। আশা করি এই সেলাই মেশিনটি আপনাকে খুশি করবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।